আমার বেগুন চপটা খুব সুন্দর হয়েছে। আপনারা বাসায় এটা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আপনারা এটা বিকালের নাস্তা হিসেবে তৈরি করে নেবেন। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে এটি বাসায় তৈরি করা যায়। এই রান্নাটি ভালো লাগলে আপনারা আমার লাইনে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আমি আপনাদের দেখাবো বেগুনের চপ। বেগুনের চপ বানানোর জন্য আমি এখানে নিয়েছি ডাল। আমি এখানে ডাল আধা ঘন্টা ভিজানোর পর বেটে নিয়েছি। এখানে আমি খেসারির ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে মসুর ডালও ব্যবহার করতে পারেন। আমি এখানে নিয়েছি বেগুন। বেগুনগুলো এভাবে নিয়েছি, দেখুন খুব পাতলা করে নিয়েছি, এভাবে আপনারা কেটে নেবেন। এবং নিয়েছি গোটা জিরে, ধনেপাতা। এখন আমি বেটে রাখা ডালের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরে বাটা। দেব ছোট এক চামচ লবণ। এর মধ্যে দিয়ে দেব এক চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়া। এখন আমি এগুলো সুন্দর করে মেখে নেব। এর মধ্যে আমি গোটা জিরে এবং দিয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে সুন্দর করে মেখে নেবেন। দেখুন আমার মাখানো প্রায় শেষ। আপনারা চাইলে এর মধ্যে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন আমি ফ্রাই প্যান গরম করতে দেব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি সয়াবিন তেল দিয়ে দেব। দেখুন আমার ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুনটা এর মধ্যে দিয়ে দেব। এর পাশে আমি ডাল দিয়েছি, এখন আমি এটা উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আমার এক পাশ দেওয়া হয়ে গেছে, অন্য পাশটা খালি আছে। এখন আমি এভাবে অন্য পাশটিও দিয়ে দেব। পাতলা করে দিবেন, অল্প করে দিয়ে এভাবে ছড়িয়ে দিবেন। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি, চাইলে আপনারা বানিয়ে নিতে পারেন অল্প সময়ে। বিকেলের নাস্তা হিসাবে এটা আপনারা খেতে পারেন এবং অতিথি আসলেও আপনারা এটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। এভাবে আপনারা আস্তে করে এভাবে বেগুনের উপরে ডালগুলো দিয়ে দিবেন, দিয়ে হাত দিয়ে এভাবে করে নেবেন। দেখুন আমার একটা বানানো হয়ে গেছে, এখন আমি অন্যটি দিয়ে দেব। চুলার আঁচটা একটু কম দিয়ে এভাবে সবগুলো দিবেন। দেওয়ার পর চুলার আঁচটা বাড়িয়ে দিবেন। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিলে কি হবে, কোনোটা আগে এবং কোনোটা পরে হবে এবং কালার এক আসবে না। সেজন্য চুলার আঁচ অল্প করে দেওয়ার পর সব বেগুনগুলো একসঙ্গে দেওয়ার পর আপনারা চুলার আঁচ বাড়িয়ে দিবেন। দেখুন আমি ফ্রাই প্যানে বেগুন চপ দিয়ে দিচ্ছি। এখানে আমার বড় কড়াই, সেজন্য আমি 4টে বেগুন চপ দিয়েছি। চাইলে আপনারা ছোট কড়াই একটু করেও ভেজে নিতে পারেন। দেখুন আমার ভাজা প্রায় শেষ। এখন আমি এগুলো একটি বাটিতে তুলে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বাসায় আপনারা ট্রাই করবেন।